মাঝে মাঝে ভাবি বাচ্চাদের কত বুদ্ধি, বেশ ইন্টেলেকচুয়াল ওরা। ওদের কিছু কিছু কথা একদম ফেলে দেওয়ার নয়। আমার এক স্টুডেন্ট আমাকে বলছে, ম্যাম, সামটাইমস ইট বিকামস নেসেসারি টু ইট আনহেলদি ফুড ফর দ্য স্যাটিসফ্যাকশন অফ আওয়ার টাং অ্যান্ড আওয়ার মাইন্ড। কথাটা কিন্তু একেবারেই ফেলে দেওয়ার নয়, মাঝে মাঝে মনকে এবং জিভকে স্যাটিসফাই করা উচিত। চলুন, আমার একটা ভীষণ প্রিয় খাবার আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদম ঘরোয়া উপায় এবং ঘরোয়া উপকরণ দিয়ে আজকে বানাচ্ছি ফিশ পাই। এটার জন্য প্রথমে ময়ম দিয়ে ময়দাটাকে মেখে নিলাম, তারপর আলু সেদ্ধ আর সেদ্ধ করে রাখা মাছগুলো ভালো করে চটকে মেখে নিলাম, কাটা ছাড়িয়ে নিলাম, একটু নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে পুরোটা মেখে নিয়ে কড়াইয়ে একটু কষিয়ে নিলাম। এরপর বড় করে একটা রুটি বানালাম। আমি কিছুটা ছোট ছোটও বানিয়েছিলাম, দুটোই খুব টেস্টি হয় খেতে। ঠিক যেভাবে দেখালাম ওইভাবে পাইটাকে বানিয়ে নিতে হবে। তারপর হালকা করে তেল ব্রাশ করে করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এবার শুধু খাওয়ার পালা।